হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানেই আছেন, যে মাধ্যমে আমাকে দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো বাংলাদেশে তৈরি প্রথম ডিজিটাল কফি ভেন্ডিং মেশিন ML2020, যেটি তৈরি করেছে বাংলাদেশি প্রতিষ্ঠান পিওনির টেকনোলজিস লিমিটেড। চলুন আমরা দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশে তৈরি প্রথম ডিজিটাল কফি ভেন্ডিং মেশিন ML2020 আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এই মেশিনটি দেখাচ্ছি যে মেশিনের সাথে কী কী থাকে বা মেশিনের ওভারঅল লুকটা কেমন। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন মেশিনের সাইড পার্ট লেখা আছে রোজ ক্যাফে রিফ্রেশ এভরি মোমেন্ট। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছি যে এই মেশিনটি তৈরি করেছে বাংলাদেশি প্রতিষ্ঠান পিওনির টেকনোলজিস লিমিটেড। এই পিওনির টেকনোলজিস লিমিটেড বাংলাদেশের স্বনামধন্য কফি ব্র্যান্ড রোজ ক্যাফে বাংলাদেশ লিমিটেডের একটি সিস্টার কনসার্ন। তো যার ফলে এই মেশিনটি রোজ ক্যাফে বাংলাদেশ লিমিটেডের মাধ্যমেই বাজারজাত হবে। তো এই জন্যে এখানে সাইড যে স্টিকারটি লাগানো আছে সেখানে রোজ ক্যাফে লেখা আছে। দেখতে পাচ্ছেন ডিজিটাল কফি ভেন্ডিং মেশিন ML2020। আসলে আমি বাংলাদেশে অনেক কফি মেশিন দেখেছি, বাট এই মেশিনটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে সত্যিকারে একটি প্রিমিয়াম কফি ভেন্ডিং মেশিন। আশা করি আপনারা যখন এটা ফিজিক্যালি দেখবেন আমার কথার সাথে আপনাদের এটা মিলবে যে হ্যাঁ, এটা একটা প্রিমিয়াম কফি মেশিন। তো এটা হচ্ছে তার সাইড লুকিং। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ফ্রন্ট পার্ট, যে এটার ডিসপ্লেটা কেমন। এটা হচ্ছে মেশিনের সামনের পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই সাইড পার্টের মতোই রোজ ক্যাফের স্টিকার লাগানো আছে। এখানে বাটন দেয়া আছে, যে এখানে দুইটা বাটন আছে বড় বড়। আমরা জানি যে এই কফি ভেন্ডিং মেশিনে কফি এবং চা দুটোই একসাথে ব্যবহার করা যায় বা তৈরি করা যায়। তো একটা হচ্ছে কফি তৈরি করার সুইচ, একটা হচ্ছে চা তৈরি করার সুইচ। অর্থাৎ এই সুইচে চাপ দিলে কফি এবং চা আসবে। এখানে দেখতে পাচ্ছেন মাই কাপ, হট ওয়াটার, ডাউন এবং আপ বাটন। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি প্রথম থেকে বলছিলাম যে ডিজিটাল কফি ভেন্ডিং মেশিন বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে অটোমেটিক মেশিনের ভেতর থেকে কাপ আসে। তো এই জন্য এটাকে ডিজিটাল কফি ভেন্ডিং মেশিন বলা হয়, যে হাতের কোনো স্পর্শ লাগে না, সবগুলি অটোমেটিক সুইচ, সাথে ভেতর থেকেই কাপ চলে আসে। যদি কখনো কোনো ক্লায়েন্ট বা এই মেশিন দ্বারা ব্যবহার করবেন তারা চান যে আমি অটোমেটিক চাচ্ছি না, আমাকে ম্যানুয়াল করে দেন, আমি বাইরে থেকে কাপ দিতে চাই, সেই ক্ষেত্রে মাই কাপ নামে একটা অপশন এখানে করা আছে। যেই মাই কাপ থেকে আপনারা এই ম্যানুয়াল সেই সার্ভিসটা আপনারা নিতে পারবেন। এখানে দেখবেন লেখা আছে হট ওয়াটার। অনেকেই আছেন যারা গরম পানি বের করতে চান, তো তাদের কথা মাথায় রেখেই পিওনির টেকনোলজিস লিমিটেড বাংলাদেশে এই হট ওয়াটার বের করার একটা প্রযুক্তি উদ্ভাবন করেছে। তো আপনি চাইলে এখান থেকে এই গরম পানিও বের করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি লোগো লাগানো আছে, অর্থাৎ এখানে রোজ ক্যাফে বাংলাদেশ বা রোজ ক্যাফের সেই লোগোটা দেওয়া আছে। যখন আমরা ইলেকট্রিক লাইন এখানে কানেক্ট করব তখন এই রোজ ক্যাফে এটা খুব সুন্দরভাবে ডিসপ্লে হবে। তো চলুন আমরা দেখি যে মেশিনের সাথে কী কী দেওয়া আছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আপনারা দেখবেন পেছনে এখানে একটা ঢাকনা দেওয়া আছে, এর ভিতরে পানি দেওয়ার জন্য একটি লাইন করা আছে। আর এটার ভিতরে দেখতে পাচ্ছি চাবি আছে। এই চাবিটা হচ্ছে আপনাকে এই মেশিনটা পুরোপুরি লক করা থাকে, এই মেশিনটাকে আনলক করতে গেলে চাবিটা আপনার প্রয়োজন হবে। তো আমরা মেশিনটা আনলক করছি। তো মেশিনটা আনলক হয়ে গেল। মেশিনের ভেতরে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি, একটি ফেস্টুন আছে। ফেস্টুনটা আপনি যারা এই মেশিনটা ব্যবহার করবেন তারা কফি এবং চা আপনার দোকানে পাওয়া যায় এটা বোঝানোর জন্য আপনারা এই ফেস্টুনটি ব্যবহার করতে পারবেন। এটা আপনার দোকানের সামনে ঝুলিয়ে রাখলে কাস্টমার এটা দেখে আসবেন। তারপরে আমি দেখতে পাচ্ছি দুইটি লিফলেট আছে, অর্থাৎ এই মেশিনে আপনি যে কফি এবং চা ব্যবহার করবেন তার অনেকগুলি ক্যাটাগরি আছে, আপনি এখান থেকে এটা দেখে চয়েস করে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি
যে এখানে কফি ও চা পাওয়া যায়, স্টিকার আছে, আপনি চাইলে আপনার দোকানের পাশে এটাকে বা আশেপাশে এটাকে লাগাতে পারবেন। আমি দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল আছে, অর্থাৎ এই মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন কোন অপশন কি কাজে লাগে, এটা আপনাকে জানার জন্য আপনি এই ম্যানুয়ালটি দেখলেই আপনি সব কিছু জেনে যেতে পারবেন। দেখতে পাচ্ছি এখানে দুইটি ক্যানিস্টার আছে। এখানে দুইটি ক্যানিস্টারের একটিতে আপনি কফি রাখতে পারবেন, একটি ক্যানিস্টারে আপনি চা রাখতে পারবেন। তো এখানে 1 কেজি, আপনি 1 কেজির একটা কফি প্যাকেট খুলে পুরোপুরি 1 কেজি পাউডার আপনি এখানে রাখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ML2020 মেশিনের ভেতরের পার্ট। আপনি চা কফি এই মেশিনে দেওয়ার পরে আপনি মেশিনটা লক করে দিবেন। লক করে দিয়ে একটু খেয়াল রাখবেন যে এই চাবিটা আপনারা একটু যত্ন সহকারে রাখবেন, কারণ চাবিটা কোনো কারণে হারিয়ে গেলে আপনি কিন্তু মেশিনটা আনলক করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে একটু হ্যাসেল হবে, কোম্পানি এই প্রতিষ্ঠানের প্রতিনিধিকে ফোন করে আসতে হবে, একটা সময়ের পর নষ্ট হবে। তো আপনি এই চাবিটা একটু যত্ন করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ঢাকনা দেওয়া আছে, অর্থাৎ আপনারা যখন মেশিনটি ব্যবহার করবেন না, যখন আপনারা মেশিন অফ করে বাসায় চলে যান, তখন যাতে এই মেশিনের ভেতরে কোনো রকমের বাহির থেকে কোনো রকমের কিছু প্রবেশ করতে না পারে, আপনার মেশিনের ভেতরের যে চা এবং কফি পাউডার যাতে সেফ থাকে, সেই জন্যই মূলত এই ঢাকনাটা দেওয়া আছে। আপনারা এই ঢাকনাটা যখন কফি মেশিন যখন ব্যবহার করবেন তখন ঢাকনাটা খুলে রাখবেন, এবং যখন ব্যবহার করবেন না, বিশেষ করে দীর্ঘ সময় যখন ব্যবহার করবেন না, তখন আপনারা এই মেশিনটি এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, যাতে আপনার মেশিনটি নিরাপদ থাকে। তো ভিউয়ার্স, এই ছিল ML2020 মেশিনের আনবক্সিং। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই মেশিনটি কিভাবে অপারেট করতে হয়, ইনিশিয়াল সেটআপগুলি কিভাবে করতে হয়। তো এটা জানার জন্য আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Peony Technologies. Improving life and improving Bangladesh.